তো হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকের যে মাল্টিমিটারটা তোমরা দেখতে পাচ্ছ, তো মাল্টিমিটারটাতে কিন্তু একটা প্রবলেম হয়েছে। তো কি প্রবলেম হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখে নাও। দেখো, মাল্টিমিটারটা যখন অন করছি, এখানে দেখো ডিসপ্লে কিন্তু আসছে। এবার সমস্ত কিছুই ঠিক আছে বলে মনে হচ্ছে, কিন্তু যখনই এটার সাহায্যে কোনো মেজার করতে যাচ্ছি, যেমন ধরো আমি এখন রেজিস্ট্যান্স মেজার করব, তখন রেজিস্ট্যান্স মেজার করার জন্য তখন ডিসপ্লেটা কিন্তু অনেকক্ষণ ধরে ফ্ল্যাকচুয়েট করছে। দেখতে পাচ্ছ এই ডিসপ্লেটা কিন্তু অনেকক্ষণ ধরে ফ্ল্যাকচুয়েট করছে। তো এটা কিন্তু হওয়ার কথা নয়। এবারে আমি ধরো একটা মেজার কোডে তোমাদেরকে দেখাই। যেমন ধরো এটা হচ্ছে আমার 3.3 কিলো ওহমের একটা রেজিস্ট্যান্স। দেখো এখানেতে লেখা রয়েছে। তো এটা আমি আগেই মেজার করে রেখেছি। তো এটা আমি যখন এবার মেজার করছি, তখন দেখো রিডিংটা পাই কিনা। দেখো এখানে কিন্তু কোনো রিডিং কিন্তু আমরা পাচ্ছি না। এটা কিন্তু 3.3 কিলো ওহমের একটা রেজিস্ট্যান্স, এটাতে কিন্তু কোনো রিডিং আমরা পাচ্ছি না। তো বুঝতে পারছো, দেখো আবার কিন্তু এটা ফ্ল্যাকচুয়েট করতে শুরু করেছে। তো এই হচ্ছে সমস্যা। তো এই একটা সমস্যা। তো আর একটা সমস্যা এটার, দেখো এই সমস্যাটা কি, যখনই আমি কন্টিনিউটি চেকে আমি এটা দেবো, তখনই দেখতে পাবে এটা কি হয়। দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম শর্ট সার্কিট টেস্ট যেটা হয়, শর্ট সার্কিট টেস্টে কিন্তু এটা শর্ট সার্কিটের যে বিপটা বাজে, বিপটা কিন্তু কন্টিনিউ বাজতেই থাকছে। তো দেখো এখানেতে কিন্তু আমরা কোনো রকম এটা আমরা মানে শর্ট সার্কিট করিনি, তাতেও কিন্তু এটা বিপটা কিন্তু বাজতে থাকছে। দেখো এই পুরো তারগুলো কোথাও কাটা নেই, কোনো রকম শর্ট সার্কিট এখানে হয়নি। আমি এই প্রোবগুলো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রোবগুলো খুলে দিয়েছি, তাতেও কিন্তু দেখো এটা কিন্তু বিপটা কিন্তু দিচ্ছে। তো বুঝতে পারছো, এই হচ্ছে মাল্টিমিটারের সমস্যা। তো এই প্রবলেম থেকে আমরা মাল্টিমিটারটাকে কীভাবে ঠিক করব, তো এটাই ভিডিওতে আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো এবার মাল্টিমিটারটা ঠিক করে দেখা যাক। তো মাল্টিমিটারটাকে ঠিক করার জন্য প্রথমেই মাল্টিমিটারটাকে খুলে নিতে হবে। তো তারটাকে আমি সরিয়ে রাখি। তো এটা খোলার জন্য প্রথমে এটা এই কাভারটার থেকে এটা খুলে নিই। তো কাভারটা থেকে খুলে রাখলাম। তো এবার দেখা যাক, এটা ওপেন করে দেখি এর মধ্যে কি প্রবলেমটা হয়েছে। তো দেখো মাল্টিমিটারটা খুলে ফেলেছি। তো এবার দেখা যাক যে এর কম্পোনেন্টগুলো একটু চেক করে দেখা যাক যে এটাতে কি প্রবলেমটা অ্যাকচুয়ালি হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানেতে কিন্তু কোথাও কোনো পোড়ার দাগ নেই, কোথাও কোনো জায়গা কালো হয়ে যায়নি। তার মানে মোটামুটি সব জায়গা একদম ঠিকঠাকই আছে। তো এই সমস্ত যে প্রবলেমটা হয়, এই প্রবলেমটা কিন্তু এই যদি এই রকম বিপ কন্টিনিউ বিপের যে প্রবলেম, এই প্রবলেমটা কিন্তু একটা কারণেই হয়, সেটা হচ্ছে এর যে ফিউজ। দেখো এখানেতে পরিষ্কার এখানেতে ভালোভাবে লেখা আছে। এখানেতে দেখো 10 অ্যাম্পিয়ার 250 ভোল্ট ফিউজ, আর এখানে দেখো 200 মিলি অ্যাম্পিয়ার 250 ভোল্ট ফিউজ। তো এই দুটো ফিউজ কিন্তু আমাদেরকে প্রথমেই চেক করতে হবে। এই দুটো ফিউজের কারণেই আমাদের যে কন্টিনিউ বিপ এবং মেজারমেন্টের যে প্রবলেমগুলো হয়, এটা কিন্তু এই ফিউজ দুটোর কারণেই হয়। তো এখানে দেখতে পাচ্ছ একটা ফিউজ আছে আর একটা ফিউজ আছে। তো এই দুটো ফিউজকে কিন্তু আমাদেরকে প্রথমেই চেক করে নিতে হবে যে কোন ফিউজটা খারাপ হয়েছে। তো ঠিক আছে, প্রথমে আমি এই ফিউজটা আমি দেখে নিই। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ফিউজটা খুলে ফেললাম। তো এবার এটার ফিউজের ভ্যালুটা কত আছে একটু দেখে নিই। এটার ভ্যালুটা আছে 250 মিলি অ্যাম্পিয়ার। তো 250 মিলি অ্যাম্পিয়ারের একটা ফিউজ। তো আমি আগেই ফিউজ এটার কিনে এনেছি, ফিউজ এটা আমার আগেই ছিল। তো 250 মিলি অ্যাম্পিয়ারের ফিউজ আমি একটা এর জায়গায় রিপ্লেস করে দিচ্ছি।
দেখো ফিউজটা কিন্তু আমি প্লেস করে দিয়েছি। তো এবার দেখা যাক যে আমাদের মাল্টিমিটারটা ঠিকঠাক কাজ করছে কিনা। তো এবার কন্টিনিউটি চেকেরটাতে দিই। দেখো এখানেতে কিন্তু কন্টিনিউতে চেকেতে দিতেও আর কোনো বিপ কিন্তু এখানে আর বাজছে না। তো দেখতে পাচ্ছ এখানেতে যে মেজারমেন্টের যে করি, মেজারমেন্ট করলেও এখানে ফ্ল্যাকচুয়েট করতো, সেটাও কিন্তু আর হচ্ছে না একদম। তার মানে এটা একদম ঠিকঠাক কন্ডিশনেতে রয়েছে। তো বুঝতে পারছো এই প্রবলেমটা হয়। তো এখানেতে দেখো দুটো ফিউজ রয়েছে, এইটা একটা ফিউজ আর এই একটা ফিউজ। তো এই দুটো ফিউজ কিন্তু আমরা যখন কোনো মেজারমেন্ট করি, সেই মেজারমেন্টটা কিন্তু অনেক বেশি সময় ধরে এখানেতে লেখা আছে দেখো এভরি ম্যাক্সিমাম 30 সেকেন্ড এভরি 15 মিনিট, মানে 15 মিনিট অন্তর ম্যাক্সিমাম 30 সেকেন্ড পর্যন্ত আমরা 10 অ্যাম্পিয়ারের কারেন্ট কিন্তু মেজার করতে পারবো। ঠিক আছে, তো এটা কিন্তু বলা রয়েছে। তো এই রকম প্রবলেম কিন্তু হতে পারে যদি আপনি কন্টিনিউ অনেকক্ষণ ধরে এই মেজারমেন্টটা করতে থাকেন, তাহলে কিন্তু এই ফিউজগুলো কেটে যেতে পারে। তো এই ফিউজ যদি কেটে যায় তাহলে এরকম প্রবলেম কিন্তু আপনাদের হয়। তো এটা আপনারা জেনে রাখুন। তো এরপরে দেখুন পুরো কম্পোনেন্টগুলো চেক করার পর দেখতে পাচ্ছেন যে কোথাও কোনো রকম প্রবলেম নেই, তাহলে কিন্তু আপনি অবশ্যই প্রথমে ফিউজটাকে চেক করবেন। তো এবার মাল্টিমিটারটা দেখো আমরা সমস্ত কিছু ফিউজটা রিপ্লেস করার পর সমস্ত কিছু ঠিক করে নিয়েছি। এবার আমরা মাল্টিমিটারটা ঠিকঠাক কাজ করছে নাকি আমরা সেটা চেক করে একবার দেখব। তো চলো এবার দেখো এখানেতে আমরা প্রথমে ভোল্টেজটা মেজার করে দেখি। তো আমার কাছে একটা ব্যাটারি রয়েছে, এই যে ব্যাটারিটা 3.8 ভোল্ট দেখতে পাচ্ছ। তো এর ভোল্টেজটা একবার মেজার করে প্রথমে দেখি। দেখুন 3.8 ভোল্ট কিন্তু আমাদের রিডিংটা দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টেজ মেজারমেন্ট একদম ঠিকঠাক আছে। তো এবার যে রেজিস্ট্যান্সটা প্রথমে মাপতে পারছিল না, রেজিস্ট্যান্সটা যেটা আমরা 3.3 কে রেজিস্ট্যান্সটা প্রথমে দেখিয়েছিলাম, তো সেটা মেজার করতে পারে নাকি একবার সেটা দেখি। দেখুন এটা 3.3 কে 220 কেতে আমি এটা দিয়েছি। তো এবার দেখা যাক এটার মেজারমেন্টটা ঠিকঠাক করতে পারছে কিনা। দেখুন 3.2, তার মানে একদম কাছাকাছি, এটা কিন্তু একদম ঠিকঠাক রিডিং দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন। তো এবার আমরা কন্টিনিউটি চেকটা একবার দেখে নিই। দেখুন কন্টিনিউটি চেকেতে যখনই দিচ্ছি এটা কিন্তু আর বিপটা কিন্তু বাজছে না। বিপটা তখনই বাজবে যখনই আমরা শর্ট সার্কিট করব। দেখতে পাচ্ছেন যখন আমরা শর্ট করছি তখনই কিন্তু বিপটা বাজছে। তার মানে মাল্টিমিটার একদম ঠিকঠাকভাবে আমরা রিপেয়ার করতে পেরেছি। তো আপনারাও দেখুন যদি আপনাদের এই ধরনের প্রবলেম হয় তাহলে কিন্তু মাল্টিমিটারের ফিউজটা আগে চেক করবেন, তারপরে বাকি কম্পোনেন্টগুলো চেক করে আপনারা নিজেরাই ব্যাপারটাকে ঠিক করে নেবেন।